হ্যালো বন্ধুরা, স্বাস্থ্যকথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সোমনাথ। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হলো কালী তত্ত্বের উপরে। তো কালী তত্ত্বের উপরে ভিত্তি করে আমরা আগে একটি ভিডিও বানিয়েছি, তো এটি হলো দ্বিতীয় ভিডিও। তো এটি একটু ভিন্ন ধরনের। আমরা শুধু কালীকে এই বাংলায় সীমাবদ্ধ দেখি বা ভারতবর্ষে, তার বাইরেও কালীর কী নাম ছিল, কোথায় পূজিত হতো বা কবে থেকে কালী পুজো শুরু হলো, এই সমস্ত তথ্য এখন আপনাদের সামনে নিয়ে আসছি। মা কালী উপমহাদেশে বহুকাল আগে থেকে পূজিত হয়ে আসছে, হরপ্পা সভ্যতার সময়কাল থেকে। মা কালী হচ্ছেন হরপ্পার বলাকিনী, অর্থাৎ বগলা থেকে এসছে। এছাড়া এখানে সপ্ত মাতৃকা বলি গ্রহণ করতেন। মান্ডুক উপনিষদে অগ্নির সপ্ত জিহ্বা, বজ্রের আগুনের 7 জিহ্বার নাম উল্লেখ করার সময় বৈদিক সাহিত্যে প্রথম কালীর নাম করেন। হরপ্পা সভ্যতায় উষা ও নিশা, আজকে দুর্গা ও কালী। বাঙালি জাতির পদ্মস্থল পাণ্ডু রাজার ঢিপি 4000 বছর পুরানো মাতৃ শক্তির উপাসক, যেখানে বলাকা মাতৃকা পূজিত হতেন। গৌড়ের উত্থানকালে 5ম-6ষ্ঠ শতকে এই সময় চণ্ডী লিখিত হয়। তন্ত্রকে গৌড়ে প্রকাশিত বিদ্যা বলা হয়। এছাড়া পাল যুগে তন্ত্র ধর্মের অবদান, আজকে দুর্গা ও কালীর প্রচলন। বজ্রযোগিনী উপাসনায় নারডাকিনী সহ অন্যান্য দেবীর থেকে বর্তমান কালী পূজা। ধর্মপাল নিজে মা তারার উপাসক ছিলেন। কালী হলেন লিঙ্গভেদে ঊর্ধ্বে, তিনি কখনো পুরুষ আবার কখনো প্রকৃতি। আজও বৃন্দাবনে পূজিত হয় কৃষ্ণকালী। এ প্রসঙ্গে সাধক কমলাকান্ত একটি গান গেয়েছেন, সেটি হলো জানো না রে মন পরম কারণ, শ্যামা মা শুধু মেয়ে নয়, সে যে মেঘেরও বরণ করিয়ে ধারণ, কখনো কখনো পুরুষও হয়, কখনো ব্রজেপুরে আসি বাজায়ে বাঁশি। মানে কখনো তিনি কৃষ্ণ, কখনো তিনি কালী, এটি তিনি ব্যাখ্যা করেছিলেন। এরপর আগম বাগীশ লিখলেন তন্ত্রসার, ব্রহ্মানন্দ লিখলেন শাক্তানন্দ তরঙ্গিনী। কালী ভক্ত কিছু বিখ্যাত লোক বঙ্কিমচন্দ্র, কমলাকান্ত, মুকুন্দ দাস, রামপ্রসাদ, চণ্ডীদাস ইত্যাদি। এজন্য বলা হয় কলৌকালী কলৌকালী নান্য দেব কলৌ যুগে, কলৌকালী কলৌকালী নান্য দেব কলৌ যুগে। কলিযুগের একমাত্র গতি কালী, অর্থাৎ কলিযুগে মা কালীর এনার্জি, পজিটিভ এনার্জি প্রচুর। আর হনুমানজি, এই দুটো শক্তি প্রকট, চট করে কাজ করে। তো এই ছিল আজকে ইতিহাস, কিছুটা তন্ত্রের ইতিহাস আপনাদের সামনে ব্যাখ্যা করলাম। তো আরও ইতিহাস আছে, সেগুলি পরে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। এখন এই পর্যন্ত। জয় মা কালী, জয় গুরু।